আসসালামু আলাইকুম ভিউয়ার্স, TecHaters ইউটিউবের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে আছি আমি মেহেদি ফিরোজ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো দীর্ঘদিন যাবৎ বিভিন্ন ব্যস্ততার কারণে আমরা ভিডিও আনতে পারিনি, তার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। তো অলরেডি আজকে থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন যে আজকে কি নিয়ে ভিডিও করা হচ্ছে। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। তো আজ যে বিষয়টা নিয়ে আমরা রিভিউ করব সেটা হচ্ছে পান্ডা বা ফিন্ডা যেটাই বলেন, ফিন্ডা 3800X। তো এটা একটা হোম থিয়েটার টাইপের সাউন্ড বক্স, যেটা আপনাকে ডেইলি লাইফে আই থিঙ্ক এই বাজেটের মধ্যে, বাজেট বলতে 1 থেকে 8-এর মধ্যে আপনাকে ফুল স্যাটিসফাইড করবে। তো চলেন প্রথমে আমরা এর আনবক্সিং দিয়ে শুরু করি। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সেই ব্ল্যাক পান্ডা, সরি পান্ডা না, ফিন্ডা। তো এটাই আজকে আমরা আপনাদের সামনে রিভিউ করে দেখাবো। তো যদিও আমরা এটা প্রিভিয়াসলি খুলে ফেলছি, তো আপনাদের দেখানোর ক্ষেত্রে একটু ফর্মালিটিস মেনটেনের সূত্রে আমরা এটা আবার খুলবো। তো কাছে শুরু করি। কি রে, কাছে ছুরি কই? আচ্ছা, এটা দিয়ে কামসা হচ্ছে। তো কাছে ছুরি নাই, আমরা কলম দিয়ে কাজ শুরু করবো। A few moments later. তো অনেক যুদ্ধের পরে আমরা খুলতে পেরেছি। তো এখন কেনার পরে আপনারা এইভাবে জিনিসটাকে পাবেন। তো আমরা এক এক করে দেখি ভিতরে কি কি আছে। তো এটা 5.1 স্পিকার। তো আমরা বের করি। আপনি বাড়ি, এটাই হচ্ছে সে আমাদের পান্ডা। ফার্স্ট লুক হিসেবে কিন্তু অস্থির একটা জিনিস, মানে ডিজাইনটা জোস, 100তে 100। তো যদিও আমরা এটা আগে থেকেই ইউজ করতেছি কিছুদিন যাবত, কিন্তু আপনাদেরকে আনবক্সিং এর একটা ফিলিংসটা, মুহূর্তটা দেওয়ার জন্য আমরা এই ভিডিওটা করছি। তো যেহেতু আমরা এই ভিডিওটাতে A to Z দেখানোর চেষ্টা করবো আপনাদের, তাই আমরা আনবক্সিং ব্যাপারটা নিয়ে আসছি। তো এটার সাথে এরকম 5টা ইয়ে থাকবে। কেবলগুলোর কোয়ালিটি যথেষ্ট ভালো, মানে অনেক লম্বা, প্রিমিয়াম। তো আসা যাক এখন মেন পয়েন্টে। তো মেন পয়েন্টে একটা সাউন্ড বক্সের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সেটা সাউন্ড কোয়ালিটি এবং বেস। তো সাউন্ড কোয়ালিটির দিক থেকে এটাকে আমি 10-এর মধ্যে 9 রাখবো, কারণ এই বাজেটে এইরকম প্রিমিয়াম সেগমেন্ট এবং এরকম গুড লুকিং এবং এরকম সাউন্ড কোয়ালিটি আর অন্য কোনো সাউন্ড বক্স দিচ্ছে না। তো
তো এই দিক থেকে এটা অন টপ। এখন সেকেন্ডলি আসতে গেলে ধরা যাবে বেস। বেস জিনিসটা মানে একটা যখন রুমে যখন এই জিনিসটা চালানো হবে তখন আপনারা নিজেরাই ফিল করতে পারবেন যে এটার বেস কতটুকু। তো এখানে দেখা যাচ্ছে যে যেগুলো স্পেসিফিকেশনগুলো বলা আছে তো সেগুলো বলতে গেলে অনেক টাইম লেগে যাবে, আমি আপনাদের সময় নষ্ট করতে চাচ্ছি না। এটা গুগলে সার্চ করলে দেখতে পাবেন যে, বা আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। তো এর আসলে ভালো দিকের কোনো অভাব নেই। তো একটা মানুষ রিভিউ দেখে হচ্ছে তার খারাপ দিকগুলো জানার জন্য। তো আমি প্রথমে এর খারাপ দিকগুলোই আপনাদের সামনে উপস্থাপন করব, তারপরে আসবো আমরা ভালো দিকের দিকে। তো খারাপ দিকের মধ্যে যেটা আছে সেটা হচ্ছে এর ব্লুটুথ সিস্টেমটা। তো ব্লুটুথ সিস্টেমটা 15 বা 15 মিটারের মতো, যেটা খুবই কম আমার কাছে মনে হচ্ছে। কারণ একটা রুম থেকে যখন আপনারা যখন অন্য রুম বা একটু দূরে যাবেন বা সেটা ব্লুটুথ কানেক্ট করবে তখন দেখা যাবে একটু ডিসকানেক্ট বা এরকম কোনো সমস্যা দেখা দেবে। কিন্তু আপনি যদি রুমের মধ্যে থাকেন বা আপনার কম্পিউটার বা যে কোনো ডিভাইসে যদি কানেক্ট করে যদি আপনি যদি রুমের মধ্যে বসে থেকে যদি ব্লুটুথের মাধ্যমে শুনতে চান তাহলে এটা আপনাকে ফুলফিল স্যাটিসফাইড করবে আমি বলে মনে করি। এখন আসা যাক এর ভালো দিকগুলোর মধ্যে। ভালো দিকগুলোর মধ্যে যেগুলো আছে তার মধ্যে অন্যতম হচ্ছে একটা সাউন্ড বক্স বা হোম থিয়েটারে যত রকমের মানে ফাংশন বা ফ্যাসিলিটিস থাকে সবই এটার মধ্যে পাবেন। এখন এই বাজেট সেগমেন্টে এখন অনেক সাউন্ড বক্স বা হোম থিয়েটার পাওয়া যাবে, কিন্তু এই হোম থিয়েটার চুজ করার কারণ একটাই হচ্ছে এর বেস এবং এর সাউন্ড কোয়ালিটি। তো এতক্ষণ ধরে আমরা অনেক কথাই বললাম বা অনেক প্রশংসাই করলাম এবং খারাপ দিকটাও বললাম। তো এখন চলেন আমরা দেখা যাক এর সাউন্ড কোয়ালিটিটা কেমন, এটা আমরা অন টেস্টে দেখে নিই। যদি এই ভিডিওটা থেকে যদি বিন্দুমাত্র উপকৃত আপনার হয়ে থাকে তাহলে আপনি এই ভিডিওটাতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবটা করে দিবেন। ধন্যবাদ।